আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি বানাবো ডিম আর পাকনা পিঠে। প্রথমে দুটো ডিম ভেঙে নিলাম, তার সাথে হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি, নিয়ে ফাটিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলবে ততক্ষণ ফাটতেই হবে। ডিমটা ফাটতে ফাটতে তোমাদের সাথে একটু গল্প করি চলো। এটা খাওয়ার জন্য আজ কদিন ধরে মনটা খুবই খারাপ, যে খাবো টাইমই পাচ্ছি না। আজকের এই জব থেকে একটু তাড়াতাড়ি বাড়ি এসে আবার বানিয়ে নিই। তাই ভালো করে ফেটে নেওয়ার পরে 1.5 গ্লাস মতো আমি এটা ময়দা নিয়েছি, নিয়ে ভালো করে চেলে নিতে হবে। যেহেতু দানা দানা থাকলে পিঠেটার ভিতরে দানায় থেকে যাবে, এই জন্য তারপরে হাফ চামচ মতো বেকিং পাউডার নিয়েছি, ওর সাথেই চেলে নেব। নিয়ে তারপরে মেখে নিচ্ছে, পানি দিয়ে ডিমের সাথে ভালো করে মেখে নিতে হবে, ফেটে ফেটে মাখতে হবে। মাখার পরে এটাকে পুরো ডিমটা সাথে কভার করে নিতে হবে, তারপরে পানি দিতে হবে। ভালো করে ফেটে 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 আমাকে এটা পুরোটাই মেশাতে হবে। দেখতে পাচ্ছ পুরো হলুদ কালার। পিঠের ভিতরটা অনেকটা সফট হয়েছিল, অনেক সফট, এতটাই টেস্ট হয়েছে ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্টি হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ আমি পানি দিচ্ছি, পানি দিয়ে ফের ফাটতে হবে, ভালো করে ফেটে ফেটে নিতে হবে। পিঠের এই ডিম পাকনা পিঠের মেন ফাটাটাই, তোমার যদি ফাটতে ভালো পারো তাহলে পিঠেটা স্বাদ ভালো হবে, আর যদি ফাটতে না পারো তাহলে পিঠের স্বাদটা কিন্তু ভালো হবে না। ভালো করে এটা ডিমের সাথে ফেটে নিতে হবে। তারপরে আমি এর ভিতরে অ্যাড করব সুজি। সবার লাস্টে সুজিটা দেব, সুজিটাও চেলে নেব। সুজিতে অনেক সময় দানা দানা থাকে, এই জন্য সুজিটাও চেলে নেব ভালো করে। আমি সুজির পরিমাণটা যে কাপ 1.5 কাপের নিয়েছি ময়দা, সেই কাপের হাফ কাপ পরিমাণ আমি এখানে সুজি অ্যাড করেছি। তোমরা যতটা নেবে ততটাই নিতে পারো। তারপর আমি এটাকেও চেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি যে দানা দানাগুলো আছে বাইরে ফেলে দিলাম। তারপর আমি এটাকে ভালো করে ফাটতে হবে, ফেটে ফেটে আবার এই পিঠেটার মেন হচ্ছে মেশাতে হবে, সব উপাদানগুলো ভালো করে মেশাতে হবে। তারপরে আমি আবার একটু পানি দিয়ে নেব। ফাটতে ফাটতে একটু বেশি মোটা হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে একটু পাতলা করে নেব, যাতে পিঠেটা আর একটু ভালো হবে। বেশি মোটা করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ওপর থেকে যখন তুলছি। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল পরিমাণ মতো বসিয়ে দিয়ে হালকা গরম করে আমি ছোট্ট ছোট্ট পিঠে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমার যে ডাব্বুটা দিয়ে আমি পিঠেটা ছাড়ছি ওটা খুবই ছোটো, আর এমনি ছোটো পিঠে আমার খুব ভালো লাগে। তো ছোট্ট ছোট্ট করে গোল গোল হয়েছে, একদম ছেড়ে দিয়েছি। পিঠেগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। তারপরে আমি এরকম কালার করে নিলাম, নেড়ে নেড়ে দুটো পিঠ কালার বলে আমি তুলে নেব। এতটাই সফট হয়েছে আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না। বেকিং সোডাটা আর বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিইনি, বেকিং পাউডারটা দিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত। গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।